হাই, আমি সুদক্ষিণা। আমি আবার চলে এসেছি আমার SAS ফ্যামিলিকে নিয়ে। তো আজকে আমি আমার চ্যানেলে দেখাতে চাই যে একটা স্ন্যাক্স রেসিপি। আমরা ভাজাভুজি খেতে তো ভালোবাসি, কিন্তু এখন যা পরিস্থিতি, তো বাইরের খাবার একদম খাওয়া যাচ্ছে না। তো চা কফির সাথে সন্ধেবেলা এই স্ন্যাক্সটা কিন্তু খুব ভালো লাগবে। স্মাইলি, নাম হচ্ছে স্মাইলি স্ন্যাক্স। ঠিক আছে? তো চলো আমরা বেশি কথা না বলে দেখে নিই এই রেসিপিটা। ঠিক আছে? তার আগে আমি তোমাকে দেখিয়ে দিতে চাই যে আমাদের আজকে এখানে কি কি লাগছে, উপকরণ কি কি লাগছে। চলো দেখে নাও তাহলে কি কি উপকরণ লাগছে আমার এই স্মাইলি স্ন্যাক্সটা বানানোর জন্য। আচ্ছা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা আলু। একটা আলু আমি টুকরো টুকরো করে সিদ্ধ করে নেওয়া একটা আলু রাখা আছে। আচ্ছা, এখানে রাখা আছে বিভিন্ন রকমের মশলা। কি কি মশলা আমি বলে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে নুন নুন এটা হচ্ছে চাট মশলা, সব অল্প পরিমাণে, নুন অল্প পরিমাণে, কারণ আমি নুন দিয়েই আলুটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি, সেই জন্য অল্প সামান্য নুন স্বাদ মতন। আচ্ছা, চাট মশলা সব অল্প পরিমাণ, খুব সামান্য, মানে ছোট চামচের 1 চামচ মতন, একদম ছোট্ট চামচের 1 চামচ মতন, অল্প। আচ্ছা, আর এখানে হচ্ছে, এটা হচ্ছে তোমার চাউমিন মিক্সের মশলা। চাউমিন মশলা যেটা বাজারে কিনতে পাওয়া যায়, চাউমিন মিক্স মশলা বলবে তাহলেই পেয়ে যাবে, যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর এটা হচ্ছে আলুর দম মশলা, এটাও বাজারে কিনতে পেয়ে যাবে। আচ্ছা, আর এটা হচ্ছে সামান্য ময়দা, আর এটা হচ্ছে বিস্কুটের গুঁড়ো। এই বিস্কুটের গুঁড়োটাই কিন্তু সব থেকে বেশি লাগবে, একটু বেশি পরিমাণ লাগবে। এখানে আমি এই একটা আলুর জন্য এখানে আমি 5টা বিস্কুট মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একদম ডাস্ট করে নেওয়া আছে। আচ্ছা, এই উপকরণ ছাড়া আর লাগছে সাদা তেল ভাজার জন্য, ব্যাস। আর আমাদের কিন্তু কিছু উপকরণ লাগছে না। এবার তাহলে আমরা দেখে নেব এটাকে কিভাবে আমরা তৈরি করব। ঠিক আছে? তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কীভাবে এটা তৈরি হয়। আচ্ছা, দেখো, আলুটাকে আমি ভালো করে চামচ দিয়ে দিয়ে ভালো করে আগে ভেঙে নিয়েছি, নিয়ে তারপরে আমি এখানে আলুটাকে একদম চামচ দিয়ে দিয়ে পুরো খুব ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি, একদম যেন এতটুকু দানা না থাকে। ঠিক আছে? এতটুকু কিন্তু দানা থাকবে না। দেখো, এই দেখো, একদম কিন্তু ভালো করে মিক্স হয়ে যাচ্ছে। চামচ দিয়ে দিয়ে ভালো করে মিক্স করবে। ঠিক আছে? দেখো, একদম যেন ভালো করে মিক্সটা ভালো করে হয়, একটুও থাকবে না। যত ভালো মিক্সটা করবে তত ভালো জিনিসটা তৈরি হবে। আচ্ছা, এবার আমাদের আর এটা তৈরি হয়ে গেছে। এবার আমি সব এক এক করে সব জিনিসগুলো দিয়ে দেবো। আচ্ছা, প্রথমে যেটা দেব সেটা হচ্ছে এই মশলাগুলো সব এক এক করে দিয়ে দেবো। আচ্ছা, নুন দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চাট মশলা দিয়ে দিলাম। এটা হচ্ছে চাউমিন মিক্স, দোকানে বাজারে কিনতে পাওয়া যায় চাউমিন মিক্স। এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আমি আগেই বলেছি। আর এটা হচ্ছে আলুর দম মশলা। সব মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি দেবো এটাকে, আবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে। ঠিক আছে? এবার আমাদের হাতটা লাগাতেই হবে, হাত না লাগালে হবে না। আচ্ছা, এবার চলে যাচ্ছি, আমি হাতটা একটু ধুয়ে নিই। আচ্ছা, হাত ধুয়ে আমি চলে এসেছি। আচ্ছা, এবার হচ্ছে ময়দাটা দিয়ে দিলাম, ময়দাটা পুরো দিয়ে দিলাম। এবার ময়দা দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব, একটা ভালো করে, একদম যেমন আমরা আটা মাখি ঠিক সেমনিভাবে একটা ডো বানিয়ে নেব। একটা সুন্দর শক্ত মতন, মানে রুটি করতে আমরা যেরকম একটা ডো বানাই সেরকম, কোনো পাতলা থাকবে না।
এটা ডো বানিয়ে নিতে হবে। আচ্ছা, এবার বিস্কুটের গুঁড়োটা দিয়ে দেবো, বিস্কুটের গুঁড়োটাও দিয়ে দেবো। ভালো করে এটাকে খেসতে হবে। আচ্ছা, আমি ডোগুলো বানিয়ে নিয়েছি, ঠিক আছে, এই যে বানিয়ে নিয়েছি ডোগুলো, তৈরি করে নিয়েছি, ঠিক আছে। এইভাবে ময়দার মতন, যেমন আটা মাখি যেমন গোল গোল করে আমরা ডো করি, লেচি বানাই, সেরকম করে বানিয়ে নিতে হবে। এবার আমরা কি করব না, এইবার এই একটা আমি দেখাচ্ছি তোমাদের, এইটাকে দেখো কেমন টাইট হয়েছে, ঠিক আছে। দেখো আমার হাতে কিন্তু কিছু লেগে যাচ্ছে না, ঠিক আছে, আমার হাত দেখো পরিষ্কার। এরকম এরকম তৈরি করতে হবে, হাতে যেন কিছু না লেগে যায়। আচ্ছা, এইবার এটাকে কি করব, একটা পরিষ্কার এরকম প্লাস্টিক নেবে, এই পরিষ্কার প্লাস্টিকটা ওপর এটাকে এইভাবে রাখবে, ঠিক আছে। এইটাতে তোমার দেখবে হাতেটাতে কিচ্ছু কোথাও লাগবে না। এবার এটাকে প্লাস্টিকে বন্ধ করলে এইভাবে হালকা করে প্রেস করলে, ব্যাস, আলগা করে প্রেস করলে দেখো, এই দেখো একদম তৈরি, ঠিক আছে। তৈরি মানে এটা হয়ে গেল। এবার এটাকে এখান থেকে ছাড়িয়ে নেব, ঠিক আছে। এটা আর কিচ্ছু করার নেই। এবার আমরা কেন এটাকে স্মাইলি বলবো সেইটা করব। এইবার দেখো, এই যে এইবার দেখো কোথাও কিন্তু লেগে যাচ্ছে না। এবার এটা চোখ করে দেবো, একটু ভালো করে ডিপ করে দেবে চোখগুলো, নাহলে ভাজার পর বুঝে যাবে। এই চোখ, আর এই চামচ দিয়ে করে দেবে মুখ। ঠিক আছে। আচ্ছা, আর একটা দেখিয়ে দিচ্ছি। এইবার এটাকে রেখে দিলাম, তুলে এগুলো ভাজবো, ভাজার জন্য রেখে দিলাম। আর একটা নিলাম, সেটাকেও ঠিক সেম এইভাবে প্রেস করলে, এইভাবে প্রেস করে নেবে, ঠিক আছে। দেখো হাতেটাতে কোথাও কিচ্ছু লাগবে না এইভাবে যদি করো, ঠিক আছে। এইবার আস্তে করে এটাকে এখান থেকে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে আবার সেম এইভাবে এখানটায় রাখবো, রেখে নিয়ে আবার চোখ করে দেবো। দুটো চোখ হয়ে গেল, দুটো চোখ হয়ে যাবে। এই হয়ে গেল স্মাইলি। ব্যাস, এবার এটাকে ভেজে ফেলবো, এটাকে ভেজে ফেলবো, এখানে রাখি, এটাকে এবার ভেজে ফেলবো, ঠিক আছে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এবার আমি কড়াতে তেল দেবো, দিয়ে এবার এগুলোকে এইভাবেই আমি তৈরি করে নিচ্ছি। তৈরি করে নিয়ে কড়াতে তেল দিয়ে এবার আমি ভাজবো। দেখো দেখো আমি স্মাইলি নিয়ে সব চলে এসেছি, আমার সব স্মাইলিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি সবগুলোকে ভেজে ফেলবো, ঠিক আছে। তো সেই ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তার আগে আমি কি করব, গ্যাসটাকে অন করব। গ্যাস অন করে নিলাম, কড়াইটা একটু তেতে যাক। কড়াইটা তেতে গেলে এবার আমি দিয়ে দেবো সাদা তেল। এই সাদা তেল দিয়ে দিচ্ছি। ভাজবো তো একটু তেল লাগবে, বুঝলে তো। খুব বেশি তেল লাগবে না, ডুবো তেলে ভাজতে হবে না, কিন্তু মোটামুটি একটু তেল লাগবে।
যদি লাগে আমি আবার তেল দেব। আচ্ছা, তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা একটু গরম হয়ে গেলে আমি স্মাইলিগুলো একে একে ছেড়ে দেব। একটু হাত দিয়ে দেখে নেবে, ধোঁয়া ধোঁয়া একটু গরম গরম ভাপ উঠছে, তখনই স্মাইলিটা ছাড়বে। আমার একটু গরম গরম ভাপ উঠছে, ঠিক আছে? তো আমি স্মাইলিটা ছেড়ে দিলাম। আমি স্মাইলিটা ছেড়ে দিলাম, আর একটাও ছেড়ে দিচ্ছি। একটু গরম হয়ে গেলে তেলটা একটু আঁচটা লো করে দেবে, কারণ এটা একটু ভাজতে কিন্তু একটু ধিমে আঁচে ভাজতে হবে। একেবারে ফুল ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যাবে, ঠিক আছে? একটু তেলগুলো ওপর ওপর দিয়ে, ডুবো তেলে ভাজছো না সেহেতু একটু ওপর ওপর দিয়ে দেবে তেলগুলো। একটু সময় লাগবে, হ্যাঁ, একটু ধৈর্য ধরে ভাজতে হবে। এই যে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে আমি ভাজতে দিয়ে দিয়েছি, উল্টে দিয়েছি আমি ভাজাটাকে, ঠিক আছে? এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব এগুলোকে। আমার ভাজা প্রায় হয়ে গেল, একটা সুন্দর ব্রাউন ব্রাউন কালার চলে এসছে। কনস্ট্যান্ট একটু নাড়বে, মানে যতক্ষণ না এক পিঠ ভাজা হবে দিয়ে সঙ্গে সঙ্গে মানে একটু দেখবে যে কড়ার মধ্যে এটা তুমি খুলে খুলে যাচ্ছে, টাইট হয়ে থাকছে না, তখন বুঝবে এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠও হয়ে যাবে। যেই ব্রাউন ব্রাউন কালার চলে আসবে, দেখো আমার এটা ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে, তার মানে আমার এটা হয়ে গেছে। দিয়ে ছেঁকে আমি এটা তুলে নেব। তুলে নিলেই রেডি হয়ে গেল আমার স্মাইলি। গ্যাসটা অফ করে দিই। এই যে আমার স্মাইলি রেডি, ঠিক আছে? এবার কফির সাথে বসে আরাম করে সবার সাথে খাও। খেয়ে দেখবে এবং আমাকে জানাবে যে তোমাদের এটা কেমন লেগেছে। আমাকে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর লাইক কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, ঠিক আছে? আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলো না যেন, কারণ সবার আগে আমার সমস্ত ভিডিওসের নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবে, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ। আচ্ছা, আর পরের দিন আবার নতুন কোনো ভিডিওস নিয়ে তোমাদের সামনে চলে আসবো, ঠিক আছে? টাটা।